নীল আকাশের অনেক উপরে একটি ছোট্ট নরম মেঘ ভেসে বেড়াত। তার নাম ছিল মিমো। মিমো ছিল খুব মিষ্টি, কিন্তু একটু ভয় পেত, বিশেষ করে বৃষ্টি হতে। যখনই অন্য মেঘগুলো আনন্দ করে বৃষ্টি নামাত, মিমো চুপচাপ লুকিয়ে পড়ত বড় মেঘের আড়ালে। সে ভাবত, যদি আমি বৃষ্টি হয়ে যাই তাহলে কি আমি হারিয়ে যাব? দিন কেটে গেল, কিন্তু বৃষ্টি এলো না। নদীগুলো শুকিয়ে যেতে লাগল, ফুলগুলো মাথা নিচু করে ফেলল, পাখিরা গান গাওয়া বন্ধ করে দিল। সব কিছু হয়ে উঠল নীরব আর বিষণ্ণ। একদিন গ্রামের এক ছোট্ট মেয়ে তারা আকাশের দিকে তাকিয়ে আস্তে করে বলল, প্রিয় মেঘেরা, আমাদের খুব বৃষ্টি দরকার। মিমো তার কথা শুনল। প্রথমবারের মতো সে নিচের পৃথিবীটা ভালো করে দেখল। শুকনো গাছ, তৃষ্ণার্ত প্রাণী আর মানুষের দুঃখ ভরা মুখ। মিমোর মনটা কেমন করে উঠল। সে ভাবল, আমি কি তাদের সাহায্য করতে পারি? ঠিক তখনই একটি জ্ঞানী বৃদ্ধ মেঘ তার পাশে এসে দাঁড়াল। সে হাসি মুখে বলল, ছোট্ট মেঘ, আমরা যখন বৃষ্টি হই তখন আমরা হারিয়ে যাই না, আমরা বদলে যাই। আমরা নদী হই, হ্রদ হই, জীবনের অংশ হয়ে যাই, আর একদিন আবার আকাশে ফিরে আসি। মিমো ধীরে ধীরে সাহস পেল। সে গভীর একটা শ্বাস নিল আর ধীরে ধীরে গ্রামের ওপর ভেসে এলো। আকাশ কালো হয়ে গেল। তারপর টুপ টাপ ঝরঝর বৃষ্টি হতে শুরু করল। গ্রামের মানুষ আনন্দে ভরে উঠল। ফুলগুলো আবার ফুটে উঠল, পাখিরা গান গাইতে লাগল, তারা হাসতে হাসতে বৃষ্টিতে নাচতে লাগল। ধন্যবাদ ছোট্ট মেঘ, সে চিৎকার করে বলল। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল আর আকাশে ভেসে উঠল একটা সুন্দর রংধনু। মিমো চুপচাপ তাকিয়ে রইল। সে বুঝল, সে হারিয়ে যায়নি, বরং সে আরও হালকা, আরও খুশি, আরও সুন্দর হয়ে উঠেছে। তাই মনে রাখবে, অন্যকে সাহায্য করলে আমরাও হয়ে উঠি আরও ভালো, আরও বিশেষ।